নমস্কার বন্ধুরা, আজ আমি কাঁঠাল খেয়ে দেখাবো। আমার মেয়ে দুটো কাঁঠাল এনেছে। কাঁঠাল খেয়ে কাঁঠাল খাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়ে দুটো কাঁঠাল এনেছে। এই কাঁঠালটা বেশি নরম হয়ে গেছে, এইটা ভেঙে দেখাবো। বন্ধুরা, আমি কাঁঠাল খেতে খুব পছন্দ করি। আপনারা কে কাঁঠাল খেতে ভালোবাসেন? এই দেখুন কি সুন্দর কোয়া, দারুণ গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, এই আমার কাঁঠাল ভাঙাটা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর বড় বড় কোয়া। এবার একটু খেয়ে দেখা যাক। ভিতরে এইটা ফেলে দিতে হয়, এটা খেলে পেটে ব্যথা করে। বন্ধুরা, এইবার এই সবাইকে দিই একটু। হ্যাঁ, এই যে আমার বিয়াই দিয়ান না, তুলে না। उसको খাবি? চিনি বাবু খাবি? দারুণ মিষ্টি, খাবে দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি। হ্যাঁ, তুলে না। আমার তো খুব লোভ, হেভি মিষ্টি বানায়, জিবার করছে। খুব মিষ্টি। বন্ধুরা, আর আপনারা কে কে কাঁঠাল খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।